প্রিয় ভিউয়ার্স, আজ আমরা গাছ থেকে লটকা ফল পাড়ব। দেখুন, গাছে লটকা পেকে আছে এবং সেটা আমরা তুলব। যদিও এর আগে একটি ভিডিওতে এই লটকা গাছের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা এই চ্যানেলে দেখে নেবেন। এই লটকন ফলগুলি সাধারণত আষাঢ় মাসের শেষের দিকেই বা শ্রাবণ মাসের দিকেই পাকে এবং এই লটকনগুলিকে উপরের খোসাটা ছাড়াতে হয় এবং ভিতরে 3টে বা 4টে এরকম কোয়া থাকে। এইগুলি শাঁসগুলোকে খেতে টক মিষ্টি লাগে, আর ভিতরে একটা দানাও থাকে। লটকন সম্পর্কে ছোট্ট প্রতিবেদন কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।